ওয়েলকাম টু RMR চ্যানেল। আপনাদের সবাইকে RMR চ্যানেলে স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলে এখন নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর পাশে বাটনটি প্রেস করে দিন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। একটু দেখি কেউ অ্যাড হয়েছে নাকি। ও হ্যাঁ, রেস তো হয়ে যাবে 2 মাস পরে, অর্থাৎ 18 তারিখে রেস হবে। হ্যাঁ, কয়টার দিকে রেস দেখি। ও 11টা বাজে। আমাকে তাহলে অনেক কিছু রাখতে হবে তাড়াতাড়ি। দেখি কয়জনের পেছে অ্যাটেন্ড করছে। হ্যাঁ, 6জনই আছে। 6জন। হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে 11টা বাজে হচ্ছে। ঠিক আছে, আমি একটু আগে গ্যারেজে একটু ফোন করি যাতে ওরা একটু করে ফেলতে পারে। গাড়িটাকে টার্পোর্ট করে দিয়ে তো তাদেরকে করে ফোন করি। হ্যালো ভাই, কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। হ্যাঁ, তো আমাকে যেটার জন্য ফোন করছিলাম, তুমি তো জানো আমার কাছে একটা রেসিং কার আছে। হ্যাঁ, সেটার জন্য সেটা ভেঙে গিয়েছিল, মানে কয়েকটা পার্ট ভেঙে গিয়েছে। তো সেটাকে একটু কাজ করিয়ে সে ভাঙা যাওয়ার টুকরাগুলো একটু নতুন করে জুড়ে দিয়ে সেটাকে ঠিক করে এবং কালার করবেন এবং একটু ভালো করে ধুয়ে দেবেন এবং ওই ইঞ্জিনটাকে একটু বুস্টার লাগাই দেবেন ইঞ্জিনে। এইটুকুই কাজ। কত রাখবে? 40,000? না ভাই, 40,000 হবে না। আমি 30 দিতে রাজি আছি। না 40 পারবো না ভাই, 40 পারবো না। না ভাই, 40 পারবো না। চলুন 30 দিতে রাজি আছি। 30 দেখেন, 30 হবে নাকি? আচ্ছা ঠিক আছে, 35 ঠিক আছে, যান 35 এইসব কিছু করে দিন। আচ্ছা ঠিক আছে, এবারে একটু ফোন করি। হ্যালো ট্রাক ভাই, কেমন আছেন? হ্যাঁ, আপনাকে ভাই 1 তারিখে তো আমি ডেটটা পাঠিয়ে দিয়ে দেবো। তো আপনাকে ঠিক 8টা বাজে আমার এখানে আসতে হবে। ওখানে নিয়ে যেতে হবে চট্টগ্রামের সাইডে। আমি বলি অবশেষে। আচ্ছা, এখন মনে পড়ছে না, আমি একটু দেখে আপনাকে সেন্ড করে দেবো নামটা। আপনি একটু দেখে নিয়ে আমাকে সেখানে পৌঁছে দিতে হবে। হ্যাঁ, আমি সেন্ড করে দিচ্ছি। দেখেছেন? হ্যাঁ ঠিক আছে, ওই জায়গায়। হ্যাঁ, ওই জায়গায় যেতে হবে। কত লাগবে? কার নিয়ে? হ্যাঁ, কার নিয়ে 5,000। আচ্ছা ঠিক আছে, 5,000। আচ্ছা ঠিক আছে, ছেলে ফিক্স।
ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এটুকুই ছিল। যারা ব্লগ ভিডিও, ট্রান্সপোর্ট রিলেটেড ভিডিও, গেম প্লে ভিডিও, গেমিং ইনফরমেশন ভিডিও এবং কার্টুন ভিডিওটা আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বাটনটা প্রেস করে দিন। এবং RMR ভিডিও পার্ট 1-2গুলো হলো কিন্তু মূলত পার্ট 1-2-3 মাত্র যতগুলোই পার্ট করি না কেন সবগুলোই কিন্তু কার্টুন ভিডিও আর গেম প্লে ভিডিও নিয়ে তৈরি, মিশ্রিত করে মিক্স করে তৈরি করা ভিডিও। তো আপনারা যারা এই পার্টের পরের পার্টটা দেখতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বাটনটি প্রেস করে দেবেন। আর কিছু বলার নাই, আপাতত বাই বাই। এবং ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।